ওই দেখ দেখ কি করে, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই নাম, ভাই নাম নাম ওখানে, ওই দেখ ধরে নামে। দেখছো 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 পাগল नहीं है भैया। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমরা কোথায় যাবো আমরা নিজেরাও জানি না, এটা কি, যাই হোক আমাদের সব দেখে লাভ নেই। আজ আমরা কোথায় যাবো আমরা নিজেরাও জানি না, চলো বেরোনো যাক। আর এটা কোন রোড সেটা তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই, অনেকবারই দেখেছো, অবভিয়াসলি আরমঘাটা রোড। আর প্রতি বছরের নয় এবছর আমার পিছনে এক চ্যান্ডেল বসে আছে, আজ এক নতুন চ্যান্ডেল কিনে আমরা বেরিয়ে পড়েছি নতুন কিছু করার উদ্দেশ্যে। বিড়ালটা মনে এইমাত্র রাস্তা কাটলো আমার। দেব দেব এ দেব, যাবো কোথায়? দেখা যাক কোথায় যাওয়া যায়, যেখানে মেয়ে ছেলে সেখানেই আমরা। চিটের ক্যাটাগরি মনে হচ্ছে, রাহুলের ক্যাটাগরির মাল। চারিদিকে যেখানে ওয়াও সেখানেই আমরা। ঠিক আছে বুঝতে পারছি, তুই ওই রাহুলেরই ক্যাটাগরির মাল। মেয়ে করে কেন এরকম ব্লগে এসেও মেয়ে। ও সেরা ওয়েদার আজকেও, প্রতি বছর না এবছরও দুপুরবেলার টাইম সেরা ওয়েদার। আর রাস্তাটাও তোমাদের সেরা লাগছে আই থিঙ্ক, আমার তো সেরা লাগে রাস্তা সবসময়। দেব তোর ইন্ট্রো দে, তো এই সাবস্ক্রাইবারদের কাছে তোর ইন্ট্রো দে। ফোন খুলবো না, ফোন খুলবি কেন, এমনি বল, পাবলিক শুনছে। শোনানো যাবে না, বেশি বলার আওয়াজ। কেন? আর রিস্ক আছে। কেন, কিসের রিস্ক? ধরা পড়ে যাই পাবলিকের কাছে বলার আওয়াজ শোনালে। কেন, কি ধরা পড়ে যাবি? বাবা বলে না, ফেমাস মানুষ না। হ্যাঁ, যদি একবার মুখ থেকে ফেলে তাহলে অটোগ্রাফ দিতে পারবো না। এই বাবা, তাই না? খুব ফেমাস মানুষকে আমরা পিছনে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর বাচ্চারা কি করছে? আচ্ছা, আমার ভাগ্য, সে তো দেখতেই পাচ্ছি, আমার ভাগ্য। ডাক্তার সামনে বলবি না একদম কথা। আচ্ছা আচ্ছা, আমার নাম কিন্তু বলবি না কাউকে। আচ্ছা আচ্ছা, আসল নাম। আচ্ছা কাকা ঠিক আছে তো? ঠিক থাকলেই ভালো। জনগণ পাশে আছে, উফ সেরা সুন্দর আবহাওয়া। কাকারা হিসু করছে, কাকারা হিসু করছে একদম রোদ্দুর শীতকালের, কি সুন্দর হিসু করছে কাকারা, দেখলি তো? রোদ পাচ্ছে এদিকে। গাড়িটা কিন্তু দাঁড়ায় গেল না, এখানে দাঁড়ায় গেলে এই ক্যামেরা অন করে এখানে দাঁড়ায়। ও কাকা বলছি কি, এখানে মন্দিরটা আছে না, কি করবি? তাহলে ওরা কি যে আমার ব্যাংকের মুখ করবে, নাম লিখে যাবে, আমার একটু বামে মন্দির বন্ধ হচ্ছে, বিদ্যালয়ে এসে পাবা ওপরে মন্দির বন্ধ, বাচ্চা একটা করে তুলবে। হ্যাঁ ধন্যবাদ কাকা। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ধরতে পারবে কি? তোমরা হিংসা নয়, কি লিখেছে, কি লেখা, কি লেখা? তোমার হিংসা আমার জয়। ওয়াহ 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 ওয়াহ। তো গাইজ আমরা চলে এসেছি আরংঘাটা। তো তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা, লাল লাল বিরিয়ানি, লাল লাল বিরিয়ানি। এইদিকে মাত্র এদিকে সাইকেল, 50 টাকায় 1 প্লেট বিরিয়ানি মটন। বলিস না, পাবলিক সত্যিকারের এসে 49 টাকা বিরিয়ানি চাইবে, তখন বলবে কে বললো তোমাদেরকে, আর আমাদের ব্লগ দেখিয়ে দেবে। তুই সোজা হয়ে বস, ব্যাকা হয়ে বসে আছিস। এই সোজা হয়ে বস, ব্যাকা হয়ে বসে আছিস। বলবো না, শুনবে না পাবলিক। পাবলিক তোর কথা এমনি শুনতে পাচ্ছে। তো গাইস চলো আমরা চলে এসেছি এখানে আরংঘাটা রেল স্টেশন। আরংঘাটা রেল স্টেশন পারবেন আমরা কি দেখতে পারবো? এই যে বাদিকে স্টেশনটা, এই যে স্টেশন, আরংঘাটা স্টেশন। ওয়াও স্টেশন, দেখিনি স্টেশন। এই ভাই স্টেশন এরকম দেখতে হয় ভাই? বাবা আরো কত না, তুই দেখো ডান দিকে সব কত বড় বড়, চারিদিকে মাথার চুল।
বাম্পার বাম্পার, তোগুলো কেন বাম্পার? বেশিক্ষণ ধরে তো ঝাঁকুনি খায়। তো গাইস, তোমরা ব্রিজের উপরে তো অনেকবারই দেখেছো, তো ব্রিজের নিচে তো কোনোদিনও তোমাদের নিয়ে আনি। চলো ব্রিজের নিচে যাওয়া যাক। এই ব্লগ পোস্ট করবো নাকি ভাবতেছি, ভালো আর একটা ব্লক করবি, তারপরে এটাকে কাটবি, কেটে কেটে এটার দিয়ে কিছু অংশ নিবি, নিয়ে বসাবি। বুঝলি কি? একটা ব্লক বানাবি, হ্যাঁ। ওটা বানিয়ে এটার থেকে কিছু কিছু অংশ। তুই কি সাইলেন্সার উপর পা রেখেছিস? হ্যাঁ সাইলেন্সার উপর পা রেখেছিস? হ্যাঁ। আসলে সাইলেন্সার থেকে দেখ আওয়াজ, আওয়াজ হচ্ছে না চুচু চুচু করে। আমরা বন্ধু ওখানটায় বসি, বন্ধু সুন্দর বসার জায়গা ব্রিজের নিচে। বন্ধু এখান থেকে কেউ যদি মোটে মাথায় পড়তে পারে, কিন্তু দেখ ফাঁকাটা বন্ধু। তাই তো। দোস্ত দেখছ কত সুন্দর নদীর জায়গাটা, কত সুন্দর নদী। চ বন্ধু স্নান করে নিয়ে এখানে। তারপর প্ল্যাটফর্মে আসছি। আচ্ছা, গান ছাড়া নাচবো। হ্যাঁ তাহলে কি? হ্যাঁ। মানুষের যখন নেশা মাথায় উঠে যায়, কখন বুধু বুধু দেয়। এই কোত্থেকে এসছে কুত্তা? আর তারপরে এবার রডে, রডে ঝুলে নাচ করে, ওই নাচটা করে একটু। রডে ঝুলে নাচ করে কিভাবে? এই যে রডে। তাহলে আমার হেলমেটটা খুলতে হবে। হ্যাঁ খোল। এবার লাইটের ইয়ে এটা, সেটা লোকে ধরে খেলাবে। আচ্ছা, লোকে খেলাবে কিন্তু ওরা ঝুলাঝুলি করিস না, এমনি কমজোরি মনে হচ্ছে ইয়েটা। ওই দেখ দেখ কি করে। এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, নাম ভাই নাম নাম, পাবলিক মারবে তোরে, তুইও মার খাবি আমাকেও মার খাওয়াবি। না না সেরকম না। মজা পাইছো? এ ভাই ভাই স্লিপ মারবে রে, আমি উঠতে পারছি না। এদিক দিয়ে উঠি। ব্লক করছি, তোর বাড়িতে আছে এরকম তোরা দেবো আমার পাঁচটা। তাহলে কত দাম, কত? এটা 16 টাকা। দাম কত? ও 510 টাকা। 5টা 10 টাকা, এরাও 10 টাকা। দাও 5টা দাও। 5টা দাও। এটা 5টা নাই, 5টা বেশি আছে দেখবো। আমি এখান থেকে নেবো না, আমি ভালোটা নেবো। মানে একই জায়গায় না, আমি ওখান থেকে দেখে নেবো। আবার কি হবে বাড়ি? তাহলে তোমার নাম্বার দাও। হ্যাঁ তোমার নেওয়ার ইচ্ছা নেই তো? তোমার নাম্বার দাও, আমি তোমার ওই জায়গা কি খারাপ নাকি? আমি এরকম এই কালো পাতা নেবো। পাতা এই জং পাতা করে, এখন শিখিয়ে দাম। পাতা জং করে গেছে। আরে সব পাতা রাম গাছে, সব আমি দেখে নেবো ভালো ভালো আরে পাতা। সব পাতা রাম। তুমি কি মনে করছো পাতা এর থেকে ভালো নেই? আর সব পাতা এরকম? হ্যাঁ তাহলে নেবো নেবো না। না। ওই তোমার নেওয়ার ইচ্ছা থাকলে বলতে। হ্যাঁ ঠিক আছে, যাও, পরে কথা হবে। তাহলে ভাই ভাই পাতা জং পড়ে গেছে।
বুঝছো? বুঝলাম। পাতার কাকা, এই পাতার কাকা বলছি গেল, কাকার পাতা জং পড়ি গেল। ওখানে ওই দেখ ধরে নামে। আমরা এখন একটু চুল পাকনামি করবো। কি চোরের বাচ্চা। ভাই পাবলিকের সাথে এরকম করিস কেন তুই? ওটাই তো মজা। না কাকাকে তুই আশা দিয়ে ইয়ে করে দিলি, কাকা হলো 10 টাকা ইনকাম হবে, ভাবছি 10 টাকা পাবো। হলো 10 টাকা ইনকাম হবে কাকার। আবার কাকিমা এখান দূর না বন্ধু। এসব খেপা মাল পাগলের মতো করে বেড়াচ্ছে এদিকে ওদিকে লোকের সাথে। আমি ভাবছি ভয় পাচ্ছি, আমি শুধু ভয় পাচ্ছি লোকের কাছে মারধর না খাওয়ায়। দেখছো দেখছো দেখছো? তো আজকে ব্লগে খুব জঘন্য মার্কা ব্লগ হয়েছে, ভাবছিরা পোস্ট করবো কি করবো না। তো এখন আমরা যাচ্ছি আবার বাড়ির দিকে, লোকের পিছনে লেগে টেগে। সেই ঠান্ডা পড়ছে ভাই, খেলা হচ্ছে নাকি ওখানে? বাড়িকে রাস্তাতে বেরিয়ে যাবি, বুঝলি তো? কোন রাস্তা? এই যে এই মোড়টায়, এই মোড়টা নামে দিলে হবে, তোরা যেতে হবে না। ও বুঝতে পারছিস? বুঝতে পারছি। নাকি এখনো বুঝিস না? ভেঙে বলবো। না না ভেঙে বলতে হবে না, এমনি অনেক ভেঙে ফেলেছিস তুই। এই বাড়িকে বেরিয়ে যাবি। যা ওই যে খেপা মাল বাড়ি যাচ্ছে এবার, আর আমরা দিক দিয়ে এখন বেরিয়ে যাবো বাড়ির দিকে। কত লোক এখানে বসে আড্ডা মারছে। এই রাস্তাটা যে কবে ঠিক করবে, কপাল ঠিকও করে না, ছাতা যাচ্ছে তাই অবস্থা রাস্তার। এখানে কত মতো করে কি করতেছে? ও আচ্ছা, তো ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই। हमें देख के उठता यही सवाल है, काला है दाल में या काली दाल है, होठे सभी सिक्कों की ये टकसाल है, हम पागल नहीं है भैया।